ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আপনাদেরকে আবারও আপনাদের সবার পছন্দের সবচেয়ে জনপ্রিয় বিশ্বের অন্যতম একটি ব্র্যান্ড জেনারেল ব্র্যান্ডের এয়ার কন্ডিশনারের আনবক্সিং রিভিউ নিয়ে আজকে আপনাদের মাঝে আমরা আবারও চলে এসেছি। আজকে দেখাচ্ছি আপনাদেরকে জেনারেল 1.5 টন চমৎকার একটি এয়ার কন্ডিশনারের আনবক্সিং রিভিউ। যারা সবচেয়ে কম দামে বিশ্বের বিখ্যাত ব্র্যান্ড জেনারেল ব্র্যান্ডের এই জনপ্রিয় ব্র্যান্ডের এসি কিনতে চাচ্ছেন একদম অফার প্রাইজে, আমাদের কাছ থেকে এই এসিটি নিতে পারবেন। এই এসিটি 100% অরিজিনাল, 100% অফিসিয়াল স্কর ইলেকট্রনিক্সের প্রোডাক্ট। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের কাছ থেকে। পাশাপাশি ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস সাপোর্টটা আপনারা স্কর ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন, যার কারণে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই এসিটি পারচেস করতে পারেন। এবং আমরা যারা ঢাকা সিটির মধ্যে আছে তাদের জন্য দিচ্ছি ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, ফ্রি 10 ফিট কপার পাইপ। নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এই জেনারেল এয়ার কন্ডিশনারটি। 1.5 টন এই এয়ার কন্ডিশনারটির মডেল হচ্ছে ASGA18SEFT। এবং এই এয়ার কন্ডিশনারটির এক্সট্রা আরও অনেক ধরনের ফিচার আছে, যেমন মেড ইন হবে থাইল্যান্ড, গ্যাস হবে 410 গ্যাস, যেটাকে পরিবেশ বান্ধব গ্যাস বলে। এবং এই চমৎকার এসিটি ফুজিস্টো জেনারেল লিমিটেড, কাওয়াসাকি জাপান, মেড ইন হবে থাইল্যান্ড। অসাধারণ একটি এয়ার কন্ডিশনার। চলুন আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, এবং আনবক্সিং করার পরে আমরা আদার্স যে ডিটেলসগুলো আছে ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন অলরেডি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এই চমৎকার এয়ার কন্ডিশনারটি জেনারেল ব্র্যান্ডের 1.5 টনের এই চমৎকার আকর্ষণীয় লুকসের এয়ার কন্ডিশনার। যারা 1 টন নিতে চাচ্ছেন আমাদের কাছে জেনারেল ব্র্যান্ডের 1 টন এসি আছে, 1.5 টন এসি আছে। যারা নন ইনভার্টারের পাশাপাশি ইনভার্টার চাচ্ছেন, ইনভার্টার এসিও নিতে পারবেন। তো দেখে নিচ্ছি কী কী মডেল আছে, কী কী এসি আছে ব্র্যান্ড বাজারে। জেনারেল এসির পাশাপাশি আপনারা অনেক ব্র্যান্ডের এসি পাবেন, যেমন হিটাসি আছে, শাওমির ভিওমি এসি আছে, গ্লোবিয়ার ব্র্যান্ডের এসি আছে, মিডিয়া ব্র্যান্ডের এসি আছে। হিটাসি নন ইনভার্টার এসি নিতে পারবেন। এছাড়াও আছে শার ব্র্যান্ডের এয়ার কন্ডিশনার, রয়েছে গ্রি এবং হায়ার ব্র্যান্ডের এয়ার কন্ডিশনার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউটডোর ইউনিট। তো আমরা আউটডোর ইউনিট এবং ইনডোর ইউনিট দুটো ইউনিটই দেখাবো, দুটো ইউনিটের ফিচারগুলো শেয়ার করব, দুটো ইউনিটের ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। যারা বাসায় বসে এসিটি পারচেস করতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়গুলো, যে আসলে কোথায় কি লেখা থাকে, মেড ইন থাইল্যান্ড কোথায় লেখা থাকে, কতটুকু অথেন্টিক, কীভাবে বুঝবেন, তো সব কিছু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। তো যারা হচ্ছে গিয়ে আমাদের শোরুমে এসে এসিটি পারচেস করতে চান বা পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের ঠিক পাশে আসলে আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। জেনারেল 1.5 টন এই এয়ার কন্ডিশনারটি মেড ইন হবে থাইল্যান্ড, 100% স্কর ইলেকট্রনিক্সের অফিসিয়াল প্রোডাক্ট, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্কর ইলেকট্রনিক্স থেকে আপনি সার্ভিস পাবেন। তো চমৎকার এসিটার কালার হচ্ছে খুব সুন্দর একটা কালার, অফ হোয়াইট একটা কালার, চমৎকার দারুণ একটা কালার। তো এখন আমরা একটু ফিচারে চলে যাই। এসিটির গ্যাস 410 গ্যাস, যেটাকে বলে পরিবেশ বান্ধব গ্যাস, হেলদিয়ার। আপনার স্বাস্থ্যসম্মত বাতাস পাবেন এই এসিটি যদি ব্যবহার করেন। দ্বিতীয়ত এসিটির বিটিইউ হচ্ছে 18,000 বিটিইউ, কুলিং পাবেন, পারফরমেন্স পাবেন অসাধারণ, বেস্ট পারফরমেন্স পাবেন। এসিটির রুম ক্যাপাসিটি হচ্ছে 120 থেকে 180 স্কোয়ার ফিট। যাদের রুমের সাইজটা 120 থেকে 180 কিংবা 200 স্কোয়ার ফিটের মধ্যে আছে তারা নিশ্চিন্তে জেনারেল 1.5 টন এসিটি ব্যবহার করতে পারবেন, এবং সবচেয়ে বেশি পাওয়ারফুল কুলিং পাবেন। এসিটিতে পাওয়ারফুল অপশন আছে, টাইমার আছে, অপারেশন আছে। পাওয়ারফুল হচ্ছে আপনি এসিটি অন করার সাথে সাথেই খুব দ্রুত রুমটি ঠান্ডা হয়ে যাবে, এবং কুলিং পাবেন খুব ভালো কুলিং। এবং এই এসিটার রয়েছে ইনার এবং আউটার সুইং, যেটা থাকার কারণে আপনাদের ঘরের 4 কর্নারে দ্রুত বাতাসটা পৌঁছে যাবে, যার ফলে রুম তাড়াতাড়ি ঠান্ডা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, 100% কপার কন্ডেন্সার লেয়ারের সমৃদ্ধ। আপনারা আউটডোর ইউনিটটা দেখে নেবেন, 100% কপার কন্ডেন্সার লেয়ারের সমৃদ্ধ আউটডোর ইউনিটটি। চমৎকার এসিটা আমাদের শপে এসে নিতে চাইলে শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের ঠিক পাশে আসলেই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনাদের জন্য আছে ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশনের সুবিধা। 100% মেড ইন থাইল্যান্ডের এই জেনারেল 1.5 টন এসি। যারা 2 টন বা 1 টন নিতে চাচ্ছেন আমাদের কাছে ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের এসি অ্যাভেলেবেল রয়েছে।
তো এটা হচ্ছে আউটডোর ইউনিট। আমি একটু গুরুত্বপূর্ণ ডিটেলসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাইডে কিছু ইনফরমেশন রয়েছে, এখানে সম্পূর্ণ মডেলটি লেখা আছে। দেখুন ভিউয়ার্স, ASGA18SEFT, এটা একদম নতুন মডেল। জেনারেল এসির বিভিন্ন মডেল হয়ে থাকে আমরা সবাই জানি, কিন্তু এই মডেলটি একদম লেটেস্ট, নতুন এসেছে। মেড ইন থাইল্যান্ড, ফুজিস্টো জেনারেল লিমিটেড। তো এটাই ছিল আজকে আপনাদের সাথে রিভিউ শেয়ার করার। যারা বাসায় বসে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, জেনারেল ডেটন মনোমুগ্ধকর আকর্ষণীয় এয়ার কন্ডিশনারটি বাসায় বসে অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জার ইনবক্স করবেন অথবা সরাসরি হটলাইন নম্বরে কল করবেন। আমাদের হটলাইন নম্বর হচ্ছে 01619550030 অথবা 01618028590 অথবা 01799922318 এই নম্বরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।